नमस्कार बंधुरा आमार यूट्यूब चैनेले आपनादेर स्वागत। आज आमी बानाबो चिली सोयाबिन। जार जन्य आमी सोयाबिन सेদ্ধ करे निये निয়েছি একটা বাটিতে। আর পেঁয়াজ আদা রসুনটাকে কুচি করে কেটে নিয়েছি, ক্যাপসিকাম পেঁয়াজ কুচি রসুন কুচি কাঁচা লঙ্কা আর আদা কুচি এগুলো নিয়ে নিয়েছি। আর একটা বাটিতে 2 চামচ কর্নফ্লাওয়ার একটা ডিম এগুলো নিয়ে নিয়েছি। এগুলো দিয়ে সোয়াবিনটাকে আমি মেখে নেব। এই যে সোয়াবিন সিদ্ধর মধ্যে আমি আদা রসুনের কুচিটা দিয়ে দিলাম। একটু আজিনামোটো দিয়ে দিলাম স্বাদের জন্য, এটা আপনারা দিতেও পারেন না দিতেও পারেন। গোলমরিচের গুঁড়ো 1 চামচ দিলাম, একটু ভিনেগার দিয়ে দিলাম 1 চামচ মতো, একটু লঙ্কার গুঁড়ো, আর পরিমাণ মতো নুন। এবার ডিমটা ফাটিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে কর্নফ্লাওয়ারটা দিয়ে এটা একটু ভালো সুন্দর করে মেখে নেবো, যাতে কোনোটা ছাড়া না হয়, সবারই গায়ে যেন ভালো করে কোটিংটা হয়। এই জন্য ভালো করে একটু মেখে নেব। মেখে নিয়ে যত সুন্দর করে মাখবেন জিনিসটা তত ভালো হবে। একটু ভালো করে মেখে নিতে হবে। এবার মাখা হয়ে গেছে আমার এই সয়াবিনগুলো। এবার তেল বসিয়েছিলাম সাদা তেল, সেই সাদা তেলটা গরম হয়ে গেছে। এবার সয়াবিনগুলো ওর মধ্যে দিয়ে দেবো কড়াইতে। সয়াবিনগুলো ছেড়ে দিচ্ছি, সয়াবিনগুলো ওর মধ্যে ছেড়ে দিলাম আস্তে আস্তে। সয়াবিনগুলো উল্টে পাল্টে ভেজে নেব। উল্টে পাল্টে একটু ভেজে নিয়ে সয়াবিনগুলো একটু লাল লাল করে ভেজে তুলে নেব। এবার ভাজা হয়ে গেছে। এবার তুলে নিচ্ছি। এইভাবে বাকি সয়াবিনগুলো ভেজে নেব। এবার তেলের মধ্যে রসুন দিয়ে দিলাম, রসুন কুচো করে যেটা রেখেছিলাম সেই রসুনটা দিয়ে দিলাম। এবার আদা কুচি দিয়ে দিলাম, পেঁয়াজ দিয়ে দিচ্ছি, ক্যাপসিকাম দিয়ে দিলাম, লঙ্কা দিয়ে দিলাম। যে যতটা পরিমাণ ঝাল খাবেন সেইভাবে দেবেন লঙ্কাগুলো। টমেটো কুচি দিয়ে দিলাম, একটা বাটি নিলাম, বাটির মধ্যে 1 চামচ সয়া সস নিয়ে নিয়েছি। এই যে বাটিতে সয়া সস 1 চামচ নিয়ে নিয়েছি। এর মধ্যে 1 চামচ ভিনেগার নিয়ে নেব, আর একটু চিলি সস নিয়ে নেব। এবার ওই বাটিতে কড়াইয়ের মধ্যে এটা ঢেলে দিলাম, ওই পেঁয়াজের মধ্যে ঢেলে দিলাম।
এবার গোলমরিচের গুঁড়ো দিয়ে দিয়েছি 1 চামচ, নুন দিয়ে দিলাম পরিমাণ মতো, চিনি দিয়ে দিলাম 1 চামচ, যেই বাটিতে সস নিয়েছিলাম ওই বাটিতে একটু জল দিয়ে ওই বাটিটা ধুয়ে দিয়ে দিলাম, আর একটু জল দিয়ে দিলাম। এবার ফুটে উঠলে সয়াবিনগুলো দিয়ে দেবো, সয়াবিনের বড়িগুলো দিয়ে দেবো। ফুটে উঠেছে ঝোলটা, এবার সয়াবিন বড়িগুলো দিয়ে দিচ্ছি, আস্তে আস্তে আমরা দিয়ে দিচ্ছি। সয়াবিন বড়িগুলো সব কটা ঢেলে দিলাম, ঢেলে একটু নাড়াচাড়া করে কিছুক্ষণ হতে দেবো। একটা ঢাকা চাপা দিয়ে দিলাম কিছুক্ষণ হবার জন্য, ওই 2-3 মিনিট একটু ফোটার পরে তারপর একটা বাটিতে একটু কর্নফ্লাওয়ার নিয়ে 1 চামচ মতো ওইটা একটু গুলে নিলাম ভালো করে, যেন কোনো ল্যাম্পস না থাকে, ওই জন্য পুরো ভালো করে ওটাকে গুলে নিতে হবে, ল্যাম্প না থাকে। সুন্দর করে গুলে নেওয়ার পরে এবার ঢাকনা খুলে ওই নেড়ে চেড়ে ওই যে আমি একটা গুলে রেখেছিলাম কর্নফ্লাওয়ারটা ওটা একটু দিয়ে দিলাম। এবার সয়াবিন হয়ে এসছে, এবার একটা বাটিতে বার করে নিই। আমার সয়াবিন এবার পরিবেশনের জন্য রেডি।